আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। তো প্রতি বছরের মতো এবারও এখানে একটা সাম্মামের গাছ হয়েছে, একটা ধরছে। এখানে এখানে একটা ছিল, বড় একটা ছিল, কে জানি উঠায় নিয়ে গেছে। তো আবার নতুন করে ফুল আসছে, অনেক ফুল আসছে। তো এখানে একটা বড় হয়েছে অনেক, মাশাআল্লাহ। এই যে অনেক বড় হয়েছে, এটা কে জানি কখন আবার উঠায় নিয়ে যায়। তো আরো ধরছে, আরো আছে ছোট ছোট অনেক। এই যে ফুল আসছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।